ওয়াটারফলসের জন্য বাস পেয়ে গেছি। সো প্রায় 10 মিনিট, সো 15 মিনিট অন্তর অন্তরই বাস আছে। এবং কুম্বুর থেকে আদ্রাপল্লী ওয়াটারফলস 11 কিলোমিটার। সো রিটার্ন বাসও আছে, লাস্ট বাস মেবি রাতে 8:30 সময়। এবং যাওয়ার পথে যে সিনারিক ভিউটা সেটাকে তোমরা একটু এনজয় করো, ইটস অসম। তোমরা দেখছো এগুলো হচ্ছে পাম ট্রি, এখান থেকে তেল তৈরি করা হয়, অয়েল পাম ট্রি এগুলো। এবং সারি সারি দিয়ে গাছগুলো লাগানো রয়েছে একটা বাগানের মতো। তো বন্ধুরা, আমি পৌঁছে গেছি ওয়াটারফলসের কাছে। পেছনে দেখতে পাচ্ছি সাইনবোর্ড, সকাল 8টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে এন্ট্রি, এবং টিকিট কাটতে হয়। এবং পেছনে হচ্ছে টিকিট কাউন্টার, এই যে আমার পেছনে জাস্ট পেছনে টিকিট কাউন্টার। সো এখান থেকে টিকিট কাটবো। এবং টিকিটের প্রাইস অ্যাডাল্টের জন্য হচ্ছে 40 রুপিস অ্যান্ড চিলড্রেন্স 5 রুপিস। আদার ভেহিকেলস সব কিছু আছে, তো তাদেরও রেট লাগে। এবং হয়তো তোমরা বলবে যে তুমি তো বাসে চলে এলে, বাট রিটার্ন যাবে কী করে? রিটার্ন বাসও অ্যাভেলেবেল, হাফ অ্যান আওয়ারের গ্যাপ দিয়ে রিটার্ন বাস আছে। অ্যান্ড চলো টিকিটটা কাটি, তারপরে ভেতরে ঢুকি, বাকি কথা সেখানে গিয়ে হবে। 5 মিনিটের হাঁটা পথ ডিস্টেন্স। আর এই এরিয়াটা পুরোটা হচ্ছে রেন ফরেস্ট। ওয়াও, পুরোটা রেন ফরেস্ট এবং খুবই শান্ত এবং সুন্দর জায়গা। তোমরা শুনতে পাচ্ছ একটা আওয়াজ? দিস ইজ ওয়াটারফলস। ইয়েস, দিস ইজ ওয়াটারফলস। এবং জায়গাটা এতটাই সুন্দর, আর আসার পথে অপূর্ব, রাস্তাটা অপূর্ব। ইফ ইউ আর এ রাইডার, সো আই সেড মাস্ট ভিজিট দিস প্লেস। অসম, ইয়ার অসম। জাস্ট একটা জিনিসেরই খেয়াল রাখবে রাইডার্স যারা, সাইলেন্সার যেন লাউড না হয় এবং অল্টার্ড সাইলেন্সার না হয়, বিকজ এই রাস্তায় হাতি বেরোয়, তো প্রবলেম হতে পারে। বুঝে নাও কী প্রবলেম, এবারে প্রবলেম হতে পারে। অ্যান্ড তাছাড়া ওই চেকপোস্ট আছে, চেকপোস্টে তারা অ্যালাউ করবে না। তোমাদেরকে পেছনের ভিউটা দেখায় একবার, জাস্ট দেখতে পাচ্ছ? এটাকে বলা হয় স্মল নাইগ্রা ফলস, অ্যানাদার নাইগ্রা ফলস। দারুণ। এটা বর্ষাকালে শুনেছি আরও বেশি জল থাকে, এখন তো উইন্টার সিজন। দেখো, জাস্ট দেখো, ওখানে দেখো। চলো যাই ওখানে।
একটা ফরেস্টের মতো এরিয়া, সব জায়গায় যাওয়া অ্যালাউ নেই। নিচে ওখানে দেখতে পাচ্ছ রিভার, আশা করি দেখতে পাচ্ছ। তো ওই ওপর থেকে একদম নিচে নামতে হবে ওয়াটারফলসটাকে দেখার জন্য। ভাই গরম তো আছে, হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু ওখানে ঠান্ডা একটু ড্রিঙ্কিং ওয়াটার ছিল, ওটাকে মুখে দিয়ে একটু ফ্রেশ ফিল করছি এখন। এবং একটা জিনিস বলতে চাইবো মা এবং মাসিকে, তোমরা এই জিনিসটাকে মিস করে গেলে। আসবে আসবে বলছিলে, এলে না, কিন্তু মিস করে গেলে, কিছু করার নাই। নেক্সট টাইম আসবে বলেছো, তখন দেখানো হবে। অ্যান্ড আরেকটা জিনিস, তোমরা যদি এখানে কেউ আসো তো একটা জিনিস থেকে সাবধান থেকো, বান্দর থেকে। এখানে প্রচুর ঘুরে বেড়াচ্ছে আশেপাশে, তো তারা তোমাদের টুপি, খাবার, চশমা, ক্যামেরা যা খুশি কেড়ে নিতে পারে। দেখো ইসমান, ওখানে যাচ্ছি। সো দেখো দেখো দেখো, পেছনের ভিউ দেখো, সামনের ভিউটা দেখো। দেখাচ্ছি, ওটাকেও দেখাচ্ছি, ওটাকে একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। এক্সাইটেড লেভেল ক্রস করে গেছে, ক্রস। সো মেনি পিপলস হিয়ার, সো মেনি পিপলস। কিছু কিছু মানুষ তো এখানে চানও করছে, কিছু কিছু যারা এখানে নিচে নেমে আছে তারা প্রায় চান করছে। দারুণ দারুণ দারুণ। কি দেখতে চাও? দেখবে? দেখাচ্ছি, দেখো, এই দেখো দেখো জিনিসটাকে। ও কি ভিউ! আরেকটু দিকে যাই। ও হো হো, so I hope you all people enjoy my video and এই পর্যন্ত থাকলো আজকে। আর পারছি না, প্রচুর টায়ার্ড হয়ে গেছি, কত রোদ বুঝতেই পারছো, গরমও প্রচুর। চললাম হোটেলের দিকে। খুদা হাফেজ।